হ্যালো, আসসালামু আলাইকুম। টাকি মাছের ভর্তা রান্না করলাম আজকে। টাকি মাছগুলো সুন্দর করে হলুদ লবণ দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ভালো করে মাছগুলো ভেজে নিব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ ভেজে নিয়ে তারপর আলুও ভেজে নিলাম। নেওয়ার পরে সবগুলা একসঙ্গে মেখে নিব। লেবু এক এক টুকরো লেবুর রস দিলাম, কয়েক ফোঁটা দিয়ে লেবু রস দিচ্ছি। লেবু রস দিলে খুবই ভালো লাগবে ভর্তাটা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।